আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু টিপস বাংলা। আজকে আবার হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও, শীতকালে সর্দি কাশিতে গর্ভবতী মায়েরা কি করবেন। এখন শীতকাল, চারপাশে সর্দি জ্বর লেগেই আছে। গর্ভাবস্থায় এটা আরো মারাত্মক আকার ধারণ করে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে থাকছে সর্দি জ্বর কেন হয়, হলে আপনার কি করণীয়, ঘরোয়া প্রতিকার এবং কখন ডাক্তারের কাছে অবশ্যই যেতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে, টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভকালীন সময়টি মা ও অনাগত সন্তান উভয়ের জন্য বেশ গুরুত্বপূর্ণ। এই সময় মায়ের বিভিন্ন অসুখ বিসুখে সন্তানের উপর বিরূপ প্রভাব ফেলে। গর্ভাবস্থায় হরমোনজনিত পরিবর্তনের কারণে মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে মা খুব সহজেই নানা রোগে আক্রান্ত হতে পারে। বিশেষ করে শীতকালীন সর্দি কাশিতে অনেক মায়ে ভুগে থাকেন। শীতকালে এমনিতে প্রায় সবাই সর্দি কাশি হয়, বায়ুবাহিত বলে হাঁচি কাশির মাধ্যমে গর্ভবতী মাও সহজেই সংক্রমিত হতে পারে। গর্ভাবস্থা খুব কমই ওষুধ খাওয়া নিরাপদ, তাই যে কোনো ধরনের ওষুধ গ্রহণের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। অবশ্য অনেক সময় ওষুধ ছাড়াই ঘরোয়া উপায়ে সর্দি কাশি নিরাময় সম্ভব। তাই চলুন সর্দি কাশি নিরাময়ের কিছু ঘরোয়া উপায় সম্পর্কে জেনে নেই। গর্ভাবস্থায় সর্দি কাশি থেকে বাঁচার অন্যতম উপায় হচ্ছে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। ঠান্ডা লাগা থেকে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে, তাই সর্দি কাশিকে অবহেলা করা যাবে না একেবারেই। ঠান্ডা লাগলে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। দ্বিতীয়ত, ফুটন্ত পানির ভাপ নেওয়া যেতে পারে। একটি গামলায় ফুটন্ত পানি নিন, তারপর গামলার উপরে মুখ নিয়ে গরম পানির ভাপ টেনে নিন। নাক বন্ধ থাকলে প্রাকৃতিকভাবে এটি সমাধান করবে। হালকা গরম পানিতে সামান্য লবণ মিশিয়ে গড়গড়া করা যেতে পারে। গলা খুশখুশ করলে গড়গড়া করুন, এটি খুশখুশে কাশি দূর করার জন্য খুবই কার্যকর পদ্ধতি। হালকা গরম পানিতে সামান্য লবণ মিশিয়ে প্রতিদিন কমপক্ষে 2 থেকে 3 বার গড়গড়া করলে গলা ব্যথা ও খুশখুশে ভাব কমে যাবে। চাইলে পানির সাথে লবঙ্গ ও আদা কুচিও মেশাতে পারেন, এটা আরো বেশি কার্যকরী পদ্ধতি। সর্দি কাশি অথবা গলা ব্যথায় আদা চা খুবই কার্যকর। আদা চায়ের নানা রকমের ভেষজ গুণ রয়েছে, ফলে এই চা ঠান্ডা লাগার অস্বস্তি থেকে দ্রুত মুক্তি দেয়। পঞ্চমত, মধু খাওয়া যেতে পারে। মধু চটজলদি সর্দি কাশি উপশম করে। বিশেষ করে সর্দি দূর করতে মধু খেলে খুবই উপকার পাওয়া যায়। চাইলে চায়ের সঙ্গে মিশিয়েও মধু খাওয়া যেতে পারে। এছাড়া লেবু ও মধু একসঙ্গেও খাওয়া যায়, এতেও ভালো ফল পাওয়া যায়। এখন তাহলে জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় কখন আপনাকে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। যদি আপনার জ্বর 104 ডিগ্রি ফারেনহাইটের বেশি থাকে। দ্বিতীয়ত, কাশির সাথে যদি রক্ত যায়। তৃতীয়ত, যদি সবুজাভাব বা হলুদ রঙের কফ থাকে। চতুর্থত, যদি কাশির সাথে শ্বাসকষ্ট ও বুকে ব্যথা থাকে। পঞ্চমত, নিঃশ্বাসের সাথে যদি শো শো শব্দ হয়। ষষ্ঠত, সর্দি কাশি যদি 1 সপ্তাহের বেশি সময় ধরে স্থায়ী হয় তাহলে। এছাড়াও গর্ভবতী মা যদি শারীরিকভাবে অনেক বেশি দুর্বল হয়ে পড়ে, তাৎক্ষণিক ডাক্তারের পরামর্শ নিতে হবে। এখন তাহলে জেনে নেওয়া যাক ঘরোয়া কিছু উপায় সর্দি কাশি দূর করার জন্য। শীতকালে মাকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার খেতে হবে। দ্বিতীয়ত, নিয়মিত ভিটামিন সি যুক্ত ফলমূল বেশি করে খেতে হবে। মায়ের পর্যাপ্ত এবং পরিমিত ঘুম নিশ্চিত করতে হবে। নিয়মিত হালকা ব্যায়াম করা যেতে পারে। যথাসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আক্রান্ত ব্যক্তির সংস্পর্শ থেকে অবশ্যই গর্ভবতী মাকে দূরে থাকতে হবে। আশা করছি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন, গর্ভাবস্থায় সর্দি কাশি লেগেই থাকে। শীতকালে তার উপদ্রব আরো বেড়ে যায়, কিন্তু তাতে ভয়ের কিছু নেই। ঘরোয়া পদ্ধতি অবলম্বন করলে খুব সহজেই সর্দি কাশি থেকে মুক্তি পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।